আচ্ছা, এই যে ম্যাডাম আপনাকে বলছি, আপনি যে ট্রেনে এইভাবে চাকু নিয়ে ঘুরছেন, আপনার কি চুরি ডাকাতির কোনো প্ল্যান আছে কি? কি সেলফ বলবেন? ডিফেন্স, সেলফ ডিফেন্স। সেলফ ডিফেন্স? এই সেলফ ডিফেন্স আপনার এখন কোন কাজে লাগছে? খাওয়ার কাজে। সেটা আপনি কি করছেন সেটা একটু দর্শকদের বলে দিন। কাজ না থাকলে যা হয় আর কি, ট্রেন লেট। মানে কাজ পাচ্ছি মানে না। সেলফ সার্ভিস? মানে আপনি হ্যাঁ। রাস্তাঘাটে খাবার না কিনে আপনি নিয়ে থেকে খাবার বানিয়ে খেয়ে নেন নাকি? অবশ্যই, এটা আমি সবসময় প্রেফার করি। আচ্ছা, আপনি যে এই মাখাচ্ছেন নিশ্চয়ই মুড়ি খাবেন, তাই তো? অবশ্যই আগে স্যালাডটা তৈরি করি। আচ্ছা, স্যালাড তৈরি করা গেছে, এবার এর সাথে আপনি আর কি মেশাবেন? এর সাথে আমার মশলা আছে। আচ্ছা, মশলা আছে। শেষমেশ কি মুড়ি মাখানো হবে নাকি অন্য কিছু হবে? হতেও পারে। আচ্ছা, যদি মুড়ি মাখানো হয় সেটা কি আপনি কিছুটা খেয়ে কিছুটা কি মানে গোটা ট্রেনের তো কোনো ভ্যান্ডার ফ্যান্ডার তো উঠছে না, আপনি কি তাদের মধ্যেও কি আপনি বিলি করবেন? না, কোনো ইচ্ছা নেই। ইচ্ছা নেই? আচ্ছা আমার এক্সট্রা ইনকামের দরকার নেই। আচ্ছা, ঠিক আছে। আর কিছু বলবেন আপনি? ঠিক আছে।